আসসালামু আলাইকুম বন্ধুরা, ইলিজেন ভিজনের পক্ষ থেকে শুভকামনা নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। সো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের সাথেই থাকুন। জনপ্রিয় একটি অ্যাপ রিভিউ নিয়ে আজ কথা বলবো, যে অ্যাপটি থেকে আমি ডেইলি লাইফে অনেক বেশি উপকৃত হই। আশা করি আপনারাও এই অ্যাপটি থেকে অনেক উপকৃত হবেন। বিশেষ করে যারা একটু আলসেমি ভাবের আছেন অথবা যাদের একটু অলসতারা কাজ করে বেশি, ঘুম থেকে টাইমটা উঠতে পারছেন না, তাদের জন্য এটা একটি খুব ভালো একটি অ্যাপ হিসেবে কাজ করবে। আপনি চাইলে এটাকে ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমরা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর, যে কোনো স্টোর থেকে আপনি এই অ্যাপটিকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রথমে আমি প্লে স্টোর লিখবো অ্যালার্মি, এখানে আমরা পেয়ে যাবো। অলরেডি আমি অ্যালার্মি অ্যাপটাকে ইনস্টল করে রেখেছি। যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। আমি নর্মালি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে আমাদের ইন্টারফেসটা কিছুটা এরকম থাকবে। আমরা এই ইন্টারফেসটা দেখতে পাবো। সো এখানে আমাদের আর তেমন কিছু করা থাকবে না। যথারীতি আমরা যেভাবে একটা অ্যাপকে ওপেন করি সেভাবেই ঠিকঠাক ওপেন করে দিব। জাস্ট আমাদের পারমিশনগুলো যে দেওয়া থাকবে সেই পারমিশনগুলো পরে দিয়ে দিব। আমরা জাস্ট সেগুলোকে পারমিশন দিয়ে দিচ্ছি। জাস্ট ওকে করে দিচ্ছি। আমি এখন অ্যালার্ম সেট করবো না। অ্যালার্ম সেট করার আগে কিছু কথা বলে নিব। এইটা আমাদের একটা ইন্টারফেস থাকবে। প্রথমে দেওয়া আছে এখানে, এই যেখানে একটা অ্যালার্মের একটা আইকন দেওয়া আছে, এটা হলো আমাদের নেক্সট অ্যালার্ম দেখাবে। এর পাশে যেটা আছে সেটা হবে আমাদের হিস্টোরি। আমরা কী কী অ্যালার্ম ইউজ করেছি, কী কী ইউজ করিনি, সেটা হিস্টোরি এখানে দেওয়া থাকবে। যেহেতু আপাতত আমি কোনো হিস্টোরি রাখিনি, আমার কোনো হিস্টোরি দেখাচ্ছে না। তারপর আমরা আরেকটা বক্স দেখতে পাচ্ছি এখানে, এটা হলো টুডে প্ল্যান। আপনার প্রত্যেক দিনের প্ল্যান আপনি এখানে রেখে দিতে পারবেন। এখানে আবার সামারি আছে, ওয়েদার আছে। ওয়েদার যদি আপনি আপডেট করে নেন, এখানে ক্লিক করলে আপনার অ্যাপে ক্লিক করার পরে আপনার অ্যাপে এখানে লোকেশন চাবে, সেটা আপনি দিয়ে দিলে আপনার ওয়েদার আপডেট হয়ে যাবে। আর অনেক কিছু পাবেন এখানে। আপনার সব কিছুই মোটামুটি কনফিগার করা আছে, রাশিফল আছে। সো আমরা এগুলো দেখছি না, এগুলো আমাদের মূল বিষয় না। এরপর আরেকটা যেটা আছে, আমরা এখানে নিউজও পড়তে পারবো চাইলে। স্ক্রল করলে আমাদের নিউজের অপশনটা, টুডে প্ল্যানের মধ্যে অনেকগুলো অপশন থাকবে, নিউজও পড়তে পারবে চাইলে। আমাদের মূল বিষয় যেটা, এই অ্যালার্মি অ্যাপ দিয়ে আমরা কীভাবে নিজেদের ঘুমকে কন্ট্রোলে নিয়ে আসবো। সো আমরা সেটিংয়ে চলে গেলাম। প্রথমে আমরা সেটিংগুলো দেখে নিব। প্রথমে একটি কথা বলে রাখি, অ্যালার্মি অ্যাপটি দুইটি ভার্সনে পাওয়া যায়, একটা প্রিমিয়াম ভার্সনে, একটা ফ্রি ভার্সনে। আমরা আপাতত ফ্রি ভার্সনটাতে সব কাজ করে ফেলতে পারবো, প্রিমিয়াম ভার্সনে আমাদের না গেলেও চলবে। তবে যাদের প্রিমিয়াম ভার্সন প্রয়োজন পড়ে তার প্রিমিয়াম ভার্সন কিনে নিতে পারেন। আমরা ফ্রি ভার্সনটা ইউজ করছি। খুলে বলে দেওয়ার মতো তেমন কিছুই নেই, তবু আমি কয়েকটা বিষয় আপনাকে একটু নজর কাড়িয়ে দিব। অ্যালার্ম সেটিংয়ে চলে যাব। ক্লিক করলাম, এখানে ডিফল্ট সেটিং অ্যান্ড নিউ অ্যালার্ম। ডিফল্ট সেটিংয়ে থাকলো। তারপরে নোজ লিমিট বলতে বোঝাচ্ছে আপনি আরেকটু ঘুমাবেন, তখন আপনি সেটাকে নোজ করে আরেকটু ঘুমানোর জন্য অপেক্ষা করেন, সেটা কোনো লিমিটেশন দিবেন কিনা। এটার ভিতরে আছে মিশন আছে, রিংটোন আছে, নোজ আছে। আপনি 5 বার নোজ দিতে পারবেন, নোজ অফ করে রাখতে পারবেন, আপনার ইচ্ছা। আমি মনে করি নোজ অফ করে রাখাটাই বেটার। মিশন আপনি যখন অ্যালার্ম দেবেন তখন সেই মিশনগুলো সেভ করতে পারবেন। কী কী মিশন আছে এখানে, মেমোরি আছে, টাইপিং আছে, ম্যাথ আছে, স্টেপ আছে, কিউআর বা বারকোড আছে, শেক আছে, ফটো, স্কোয়াড, অথবা সবগুলো মিশন আপনি অফ করে রাখতে পারেন। এই মিশনগুলো বলতে বোঝাচ্ছে আপনি ঘুমাতে যাওয়ার আগে একটা অ্যালার্ম সেট করে ঘুমাবেন এবং এখান থেকে যে কোনো একটা মিশন আপনি ঠিক করে রাখবেন। সেই মিশনেই আপনাকে অ্যালার্মটাকে বন্ধ করতে হবে। সাপোজ মনে করেন আপনি একটি ছবি তুলে রাখলেন, ঘুমানোর আগে একটা নির্দিষ্ট জায়গায় আপনি ছবি তুলে রাখলেন। সেই ছবিটি যখন আপনার অ্যালার্মটা বাজবে, আপনি ঠিক সেই ছবিটি সেই জায়গায় গিয়ে যদি তোলেন, তাহলেই কেবল আপনার অ্যালার্মটা অফ হয়ে যাবে। আশা করি আমরা প্র্যাকটিক্যালি দেখে নিব। জাস্ট এখন এই মিশনগুলো আমাদের অ্যাপে আমরা পাবো। এখান থেকে কিছুগুলো আছে প্রিমিয়াম ভার্সন ইউজ করা যাবে, আর কিছু আছে আমরা নর্মাল ভার্সনই ইউজ করতে পারবো। ওকে, আমরা তাহলে চলে গেলাম ভলিউম অ্যান্ড সাউন্ডে। দেখতে পাচ্ছি আমরা এখানে ভলিউমটা কি থাকবে, সাউন্ড কি হবে। গ্রেজুয়ালি ইনক্রিজ ভলিউম অ্যান্ড সাউন্ড। এখানে আমরা অ্যালার্মের যে সাউন্ড থাকবে সেটা কিভাবে বাড়বে, আস্তে আস্তে বাড়বে নাকি শুরু থেকেই বেড়ে চলবে। আমরা এখানে দেখতে পাচ্ছি 30 সেকেন্ড দেওয়া আছে, বাই ডিফল্ট 30 সেকেন্ড দেওয়া আছে। আপনি চাইলে কমাতে পারেন, বাড়াতে পারেন, অথবা অফ করে দিতে পারেন। আমি বাই ডিফল্টে রেখে দিচ্ছি। তারপর আমরা কোন স্পিকারটা ইউজ করি, নর্মালি এগুলো বলার মতো না। ইউজ দ্য বিল্ড ইন স্পিকার, তারপরে শো নেক্সট অ্যালার্ম ইন নোটিফিকেশন বার, তারপরে শর্ট বাই ইনেবলড অ্যালার্ম ফার্স্ট। তারপর দেখতে পাচ্ছি প্রিভেন্ট ফোন টার্ন অফ ডিউরিং অ্যালার্ম। প্রিভেন্ট, এটা একটা মূল আমাদের বিষয়, এটা আমাদের এই অ্যাপটা একটা চমক বলতে পারেন। আমরা এখানে একটা বিষয় দেখব, এই যে নিচে দুটো অপশন আছে, প্রিভেন্ট ফোন টার্ন অফ ডিউরিং অ্যালার্ম
প্রিভেন্ট অ্যাপ আনইনস্টল ডিউরিং অ্যালার্ম। এই দুইটা অপশন আমরা যদি ঠিক চিহ্ন দিয়ে রাখি, তাহলে আমরা ফোনটাকে অফ করলে অ্যালার্ম অফ হয়ে যাবে। আর যদি ঠিক চিহ্ন দিয়ে উঠিয়ে ফেলি, তাহলে আমাদের ফোন অফ করলেও আবার যখন ফোনটা অন করব, আবার অ্যালার্ম বাজা শুরু করবে। তার মানে আপনাকে ওই মিশন কমপ্লিট করার আগ পর্যন্ত আপনার অ্যালার্ম আপনি অফ করতে পারবেন না। এটা ছিল আমাদের এই অ্যাপটার আকর্ষণ, সবচেয়ে মূল আকর্ষণ। এই ফিচারটা আমার কাছে খুব ভালো লেগেছে। ঠিক আছে, এরপরে মিশন, অ্যালার্ম মিশন। আমরা এখানে কয়েকটা মিশন পাবো। এগুলো তো অলরেডি অটো মিশন। আমি কি অটো মিশন দিব কিনা, যেটা অটোমেটিকলি অফ হয়ে যাবে কিনা, আমি ওটা অফ করে রেখেছি। আপনি আপনার চাহিদা মতো অফ করে রাখবেন। মিউট ডিউরিং মিশন, আপনি কিছুক্ষণ মিউট রাখতে চাচ্ছেন, সেটা করবেন কিনা, এবং মিশন লিমিটটা কতক্ষণ হবে, কতক্ষণ পর্যন্ত আপনার এটা বাঁচবে, অথবা কতক্ষণ পর্যন্ত আপনি মিশনটাকে আপনি থামিয়ে রাখতে পারবেন। আশা করি সবাই এখন স্মার্টফোন সম্পর্কে অনেকটাই জানেন। খুঁটে খুঁটে সব কিছু বলে দেওয়ার তেমন কিছুই নেই। সবগুলো নিজেরা একটু স্ক্রল করে বুঝে বুঝে পড়ে নিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। একদম আমরা অ্যাপ থেকে বের হয়ে গেলাম, আবার অ্যালার্মি অ্যাপে প্রবেশ করলাম। প্রথম ইন্টারফেসটা এমন থাকবে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটা প্লাস আইকন। এই আইকনটাতে আমরা অ্যালার্ম সেট করব। আমরা এখানে দুইটা অপশন পাচ্ছি, কুইক অ্যালার্ম অথবা শুধু অ্যালার্ম। কুইক অ্যালার্ম যেটা আমরা কোনো একটা কাজ করার জন্য যদি আমরা করতে চাই, টাইম সেট করতে চাই, সাপোজ আমরা 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 1 মিনিট, এরকম একটা টাইম সেট করব, তাহলে আমরা কুইক অ্যালার্মের একটা অ্যালার্ম সেট করে ফেলতে পারি। কোনো মিশন লাগবে না, জাস্ট আমরা সেভ দিয়ে দেবো, অ্যালার্ম সেট হয়ে গেছে। 1 মিনিটের মধ্যে 1:47 বাজে, 1 মিনিট পরে একটি কুইক অ্যালার্ম বাজবে। এটা কোনো ধরনের কোনো মিশন লাগবে না, অটোমেটিকলি অফ হয়ে যাবে। 1 মিনিট আমরা একটু সময় নিচ্ছি। দেখতে পাচ্ছি আমাদের অ্যালার্মটা 1 মিনিট পরেই বেজে গেছে। ডিসমিস দিয়ে দিলাম, অ্যালার্মটা আমাদের অফ হয়ে গেল। সো আমরা আবার আমাদের অ্যালার্মে চলে যাব, প্লাস আইকনে ক্লিক করব। আমাদের মূল যে অ্যালার্মটা, ঘুম থেকে ওঠার জন্য রাতে দেরি করে ঘুমায় অথবা আগে ঘুমায়, অথবা একটু ফাস্ট উঠতে হবে, আর্লি মর্নিংয়ে উঠতে হবে, এরকম একটা অ্যালার্ম আমরা সেট করি। তাহলে আমরা অ্যালার্মে যাব। অ্যালার্মে গিয়ে এখানে আমরা আমাদের অ্যালার্মটা সেট করব। আমি যেহেতু দিনের বেলায় করছি ভিডিওটা, আমি আমার টাইম অনুযায়ী একটা অ্যালার্ম সেট করে আপনাদেরকে মিশন কমপ্লিট করি দেখাচ্ছি। অলরেডি আমার ঘড়িতে এখন বাজে, ফোনে এখন বাজে 1:48। আমি 1:50 একটা অ্যালার্ম সেট করব, পিএম রেখেছি। আমি এটাকে আপনি চাইলে নির্দিষ্ট দিন করে দিতে পারেন অথবা এভরিডে করে দিতে পারেন, আমি এভরিডে করে দিচ্ছি। এখন আমরা মিশনের কাজ, এই যে মিশন, আমরা কি মিশন সেট করব। মেমোরি, এটা আপনি নর্মাল ভার্সন ইউজ করতে পারবেন। টাইপিং, স্টেপ এবং শেক, স্কোয়াড, এগুলা আপনি প্রিমিয়াম ভার্সন ইউজ করতে পারবেন। এগুলো ছাড়া বাকিগুলা মেমোরি, ম্যাথ, বারকোড, ফটো, এগুলো আমি নর্মাল ভার্সন ইউজ করতে পারবো। আমি সবচেয়ে বেশি ইউজ করি ফটোটা। আমি একটা ফটো সেট করে নেব। আমি একটি ফটো সেট করার জন্য ক্যামেরা অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দিয়ে আমি এই ছবিটাই সেট করে নিচ্ছি। জাস্ট সেট করে অ্যালার্মে, তারপর রিংটোন আছে, ভাইব্রেট আছে, ভাইব্রেটটাকে অন করে রেখেছি, রিংটোন অন করে রেখেছি, অ্যালার্ম পাওয়ার অফ, এটাকে অফ করে রেখেছি, ওয়েক আপ চেক অফ করে রেখেছি, স্নোজ অফ করে রেখেছি। আর লেভেলে আপনি এটা কী লেভেলে সেভ করবেন সেটা আপনার নাম লিখে দিতে পারেন চাইলে। আমি জাস্ট লিখে দিলাম ওয়েক আপ। ওকে, এখন সেভ। এক্সিলেন্ট। আমরা তাহলে কিছুক্ষণ অপেক্ষা করব। হয়ে গেল এখন। আমরা এখন ডিসমিস করবো এটাকে। এই যে ডিসমিস করার জন্য আমাদেরকে, আমরা যে ছবিটা তুলেছিলাম সেই ছবিটা আমাদের স্ক্রিনে বেশি উঠবে। সেই স্ক্রিনে উপর থেকে দেখতেছি আমরা একটা সাদা রেখা একদম শুরু থেকে শেষের দিকে যাচ্ছে, শুরু থেকে শেষের দিকে যাচ্ছে। তার মানে এই সাদা রেখা শেষ হলে আবার বাজা শুরু করবে। আমরা যদি তার আগ পর্যন্ত ছবিটা না তুলি, আবার অ্যালার্ম বাজতে শুরু করবে। আমরা একটু ওয়েট করি, দেখি শেষ পর্যন্ত কি হয়, আবার বাজে কিনা। ডিসমিস করার জন্য আই এম রেডি। তাহলে আমরা ছবিটা যেখানে রেখেছিলাম সেখানে ছবিটা রেখে সেই জায়গায় আমরা রেডি হয়ে এটা ক্লিক করব, ছবিটা তুলে নেব। সুন্দর করে আমাদের অ্যালার্ম অফ হয়ে গেছে। সো আমরা এইভাবেই অ্যালার্মি অ্যাপটা সেট করে আপনি আপনার জায়গা মতো আপনাদের প্রয়োজন অনুসারে আপনি আপনার বেড থেকে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে একটা সুন্দর জিনিসের ছবি তুলে রাখবেন, অথবা আপনি আপনার পছন্দ মতো সুন্দর একটা জিনিসের ছবি তুলে রাখবেন যেটা আপনার নির্দিষ্ট দূরত্ব বজায় থাকে, এবং সেই জায়গায় গিয়ে আপনি যদি ছবিটা তুলেন তাহলে আপনার ঘুমটা ভেঙে যাবে। অথবা আপনার টুথপেস্ট অথবা ফেস ওয়াশের ছবি তুলে রাখতে পারেন, যার ছবি তুলে অ্যালার্মটি অফ করতে চান।
বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই ভিডিও। আশা করি আপনি সামান্য হলেও কিছু শিখতে পেরেছেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে, প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা মাস্ট বি করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।